উভয় জমিতে। এছাড়া এই মেশিনটা দিয়ে আপনি পাশাপাশি এখানে আমাদের বাংলাদেশে যেটাকে আমরা বলি নিড়ানি, যেটা হচ্ছে পটেটো প্লান্ট, পটেটো, তারপরে হচ্ছে কফি, ফুলকপি, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন শাকসবজির যে আমরা রো করে লাগাই সেগুলি দিয়ে আপনি নিড়ানি করতে পারবেন। এছাড়া যদি আমরা বলি নিড়ানির ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারবো, এটা দিয়ে আপনি নিড়ানি ইউজ করতে পারবেন। দেন এরপরে হচ্ছে এটার সাথে আপনি আমাদের এই যে স্টিয়ারিংটা আছে সেটা আপনি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে আপনার সিটটাকে এখানে নিয়ে এসে আপনি ওখানে আমাদের 1000 RPM এর পিটিউ আছে, এখানে আপনি রিপার অ্যাটাচ করে আপনি ধান এবং গম দুটাই করতে পারবেন। এছাড়া আমাদের যে পিটিউ আছে এখানে যদি আমাদের যে হোম স্প্রে আছে, স্প্রে আপনি অ্যাটাচ করে সেখানে আপনি স্প্রেও করতে পারবেন। এছাড়া আমাদের এটা দিয়ে আপনার 1500 কেজির যে ট্রলিতে আপনি অ্যাটাচ করে সেখানে আপনার ট্রলি আপনার যে মালামাল পরিবহন করতে পারবেন। এছাড়া যে আমাদের বাংলাদেশের সবচেয়ে যে রংপুর, মুন্সিগঞ্জ যেখানে প্রচুর আলুর আবাদ হয়, সেখানে আমাদের আলু চাষ করতে গেলে কী হয়, বেড তৈরি করতে হয়। এখানে আপনি বেডের ইমপ্লিমেন্টটা অ্যাটাচ করে আপনি সেখানে আপনি আলুর বেডও তৈরি করতে পারবেন। এটা টোটালি একটা মাল্টি ফাংশনাল পেট্রোল ইঞ্জিন। এটা হচ্ছে যে কৃষকদের আসলে আমাদের বাংলাদেশে যে এখন যে বর্তমানে জমিগুলি খুব ছোট ছোট, এই ছোট ছোট জমিগুলিতে একজন কৃষক নিজস্বভাবে সুন্দরভাবে কাজ করার জন্য এই মেশিনটা তার জন্য অনেক রিকোয়ারমেন্ট। আমি মনে করি যে এই মেশিনটা বাংলাদেশের যে ছোট কৃষক অথবা যারা পাওয়ার টিলার ইউজ করে, যারা পাওয়ার টিলার ইউজের সাথে সাথে প্লাস হচ্ছে যে নিজেকে আপডেট করতে চাচ্ছে, নিজে ফার্ম মেকানাইজেশন নিজেকে ডেভেলপ করতে চাচ্ছে, তাদের জন্য এই মেশিনটা বাংলাদেশে আমরা নিয়ে এসেছি। তো মাহিন্দ্রার এছাড়া আরও অনেক মেশিন আছে। মাহিন্দ্রা টোটালি দুইটা ব্র্যান্ড বাংলাদেশে করে, একটা হচ্ছে স্বরাজ ব্র্যান্ডের ট্রাক্টর, একটা হচ্ছে মাহিন্দ্রা ব্র্যান্ডের ট্রাক্টর। আমাদের মাহিন্দ্রা ব্র্যান্ডের ট্রাক্টর আজকে আমরা যে মাহিন্দ্রা ব্র্যান্ডের ট্রাক্টর আমরা ডিসপ্লে করেছি, এখানে আমাদের রাইস ট্রান্সপ্লান্টার আছে, আমাদের এছাড়া হচ্ছে রোটার বেটার আছে। এছাড়া আমাদের স্বরাজ ডিভিশনের ট্রাক্টর আছে, এখানে স্বরাজেরও রোটার বেটার আছে, স্বরাজেরও ট্রাক্টর আছে। তো আমাদের এই টোটাল 3 দিন ব্যাপী প্রোগ্রামে আমরা এখানে এসেছি যে আমাদের মাহিন্দ্রা গ্রুপের মাহিন্দ্রা এফডি ডিভিশন এবং স্বরাজ ডিভিশনের টোটাল প্রোডাক্টগুলি নিয়ে। এছাড়া আমরা এখানে কৃষকদের যে নতুন নতুন রিকোয়ারমেন্ট আছে সেগুলি আমরা লিস্ট আউট করেছি। ভবিষ্যতে আমরা আরও ইনোভেশন পদ্ধতিতে বাংলাদেশে মাহিন্দ্রাকে ডেভেলপ করবো। আচ্ছা, এই যে এই প্রোডাক্ট এর প্রাইসটা কেমন? আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি এই প্রোডাক্টটা লঞ্চিং করি নাই এবং আমরা অফিসিয়ালি এটার এখন পর্যন্ত প্রাইস করি নাই। আচ্ছা, কেউ যদি কোনো কাস্টমারের আগ্রহ দেখায় এটা নিতে, তাহলে কিভাবে যোগাযোগ করবে? অবশ্যই আমাদের বাংলাদেশে আমাদের পারফরমেন্স মোটরস লিমিটেড আছে, ওনাদের সাথে ওনাদের কাকরাইলে HR ভবন অফিস আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া গুগলে আপনারা সার্চ দেন পারফরমেন্স মোটরস লিমিটেড লিখে, তাহলে অটোমেটিক ওখানে ডিটেলস চলে আসবে। ছোট একটা মেশিনের তো অনেক লিটার, আসলে আপনার কত লিটার তেল লাগে চলতে? যদি করেন বাংলাদেশের যে আমাদের যে মাটি আছে, আমরা অলরেডি টেস্ট করছি যে আপনি 1 একর জমি 100% জমি যদি আপনি চাষ করতে আমাদের এই মেশিনটা দ্বারা আপনার মানে যে পেট্রোল যেটা আছে সেটা লাগবে হচ্ছে আপনার 3 লিটার থেকে 4 লিটার। মানে মাটি অনুযায়ী যদি এঁটেল মাটি হয় তাহলে আমাদের 4 লিটার লাগবে, যদি এঁটেল দোআঁশ হয় তাহলে 3.5 লিটার। আপনার 4 লিটার, আমরা তো 4 লিটারের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর সেটা হচ্ছে যে আমাদের এক চাষের যেই ফিনিশিংটা আসবে সেটা হচ্ছে যে আপনার বীজ বপন করার জন্য সেটা তৈরি করে দিতে পারবেন। যে পাওয়ার টিলারের সাথে যদি আমরা কম্পেয়ার করি, যে পাওয়ার টিলার যে পিছনের যে ট্রাকটা থেকে যায়, আমাদের এই মেশিনটাতে এক চাষে পাওয়ার টিলার 3 চাষে যে পালভারাইজেশনটা নিয়ে আসে, এই মেশিনটা এক চাষে সেই পালভারাইজেশনটা নিয়ে আসবে। এবং এটার কাটিং ওয়েটটা হচ্ছে 33 ইঞ্চ, যা পাওয়ার টিলার হচ্ছে যে 24 ইঞ্চ। এখানে কাটিং ওয়েট বেশি হওয়ার কারণে সময়ও কম লাগতেছে এবং আমাদের ডেপথ, যে মাটির যে ডেপথটা হচ্ছে সেটাও ভালো হচ্ছে, 4 ইঞ্চি ডেপথ হচ্ছে, যেটা হচ্ছে পাওয়ার টিলারের সাধারণত 3 ইঞ্চি হয়। এবং মাটির যে গুঁড়োটা যেটা হয় সেটা হচ্ছে আমাদের পাওয়ার টিলার বাংলাদেশে এখন যে এক্সিস্টিং পাওয়ার টিলারগুলি আছে এগুলি আপনার 3 চাষে যে ফিনিশিংটা নিয়ে আসতেছে, এটা 1 চাষে সেই ফিনিশিংটা নিয়ে আসতেছে। আচ্ছা, এইটা চালানো অনেক সহজ। এটাতে যেই আমাদের যে ফিচারগুলি দেওয়া হচ্ছে, আপনার পাওয়ার টিলারে বসার জন্য কিন্তু কমফোর্ট সিট বসার ব্যবস্থা নাই, কিন্তু আমাদের এখানে কমফোর্ট সিটের ব্যবস্থা আছে। প্লাস আরেকটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের যে ফসলের হাইট অনুযায়ী এটা আপনি গ্রাউন্ড ক্লিয়ারেন্স কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার আপ করতে পারবেন, আবার ডাউনও করতে পারবেন। সেটা হচ্ছে যে
এই কারণে যে আমাদের যখন ব্রিঞ্জাল মনে করেন যে বেগুনের যে উপর দিয়ে সে ডিউডিং করবে, নিড়ানি করবে, তখন কি তার গাছের উচ্চতা অনুযায়ী তার কি করতে হবে, বাড়াতে হবে, কমাতে হবে। এছাড়া আমাদের এই মেশিনে যদি আরও যদি কিছু আমরা যদি বলি যে আমাদের এই যে ইয়েটা আছে যে কাল্টিভেটরটা আমরা যেটা বলি, এটা আপনি যদি মনে করেন যে আমার একটু গভীরতা বেশি দরকার, তাহলে চাষের ক্ষেত্রে এটা ইউজ করে আপনি কি করতে পারবেন, গভীরতা বাড়াতেও পারবেন। গভীরতা বা তারপর আপনি রোটার ইউজ করতে পারবেন কোনো সময়, এটা মানে টোটালি মাল্টি ফাংশনাল ভাবে ইউজ করতে পারবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে এই যে একটা স্টিয়ারিং আছে, এটাকে আপনি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, এখন কি ঘোরানো দেখা সম্ভব? না, এটা এখন ঘুরানো দেখা যায়। এটা যখন আমরা ইমপ্লিমেন্ট রাইস ট্রান্সফার রিপার যখন অ্যাটাচ করব, তখন আমরা এটা করতে হবে, কারণ তখন আমাদের এগুলি খুলে এই পাশে নিয়ে আসতে হবে, নিয়ে এসে আমাদের করতে হবে। মানে এটা আপনার টোটালি আপনার যে যখন যে ইমপ্লিমেন্টটা আপনি ইউজ করবেন সেই ইমপ্লিমেন্ট অনুযায়ী আপনি সেট করতে পারবেন।